আমরা 2 দিন পর পর কিন্তু আমাদের মোবাইলের রিংটোনটা কিন্তু আমরা চেঞ্জ করি। 1 সপ্তাহ 2 সপ্তাহ পর পর বিভিন্ন নানান রকম রিংটোন কিন্তু আমরা মোবাইলে চেঞ্জ করি। এক এক সময় এক এক রকম মিউজিক আমরা শুনতে ভালোবাসি বা মানুষকে শোনাইতে ভালোবাসি। তো এই রিংটোনগুলো খুঁজতে কিন্তু আমাদেরকে একটু বেগ পেতে হয়, বা অন্য কারোর কাছে একটা রিংটোন পছন্দ হলো, তার কাছ থেকে সেই রিংটোনটা আমাদেরকে নিতে হয়, বা বিভিন্ন ওয়েবসাইট থেকে আমাদের রিংটোনটা ডাউনলোড করতে হয়। তো এই কারোর কাছ থেকে রিংটোন শেয়ার করা এবং বিভিন্ন ওয়েবসাইট থেকে আমাদের রিংটোনটা ডাউনলোড করার দিন এখন শেষ। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে খুব সুন্দরভাবে হাজার হাজার মোবাইলের রিংটোন আপনারা পেয়ে যাবেন নিমিষেই। হ্যালো বন্ধুরা, আমি মাহফুজ, etc.Mahfuz চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটি অন করে দিন, তাহলে কী হবে, পরবর্তীতে ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন ইজিলি। অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন। আর হ্যাঁ, এই ভিডিওটির মতো মোবাইল রিলেটিভ আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পাবেন আমাদের এই চ্যানেলে, সুতরাং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি। তবে হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। এই হাজার হাজার রিংটোন আমরা কিভাবে পাবো, তো তার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপস দরকার। তো এই অ্যাপসটা আমরা ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন এইখানে কত রিংটোন আপনার এখানে আপনি পাবেন, হাজার হাজার, যতটুকু বুঝছি তাতে করে 17,000-এর মতন রিংটোন আপনি এখানে পাবেন। প্রথমে আছে টপ, তারপরে আছে পপুলার রিংটোন, তারপর আছে লেটেস্ট, মানে এখানে অনেক ধরনের রিংটোন আপনি কিন্তু এখানে পাবেন। তো যদি আমি এই রিংটোনটা, উপরে যে রিংটোনটা আছে, এটা যদি আমি একটু বাজিয়ে দেখতে চাই, তাহলে দেখেন এই একটা রিংটোন, অনেক অনেক রিংটোন কিন্তু আপনি এর ভিতরে পেয়ে যাবেন। সুতরাং বুঝতেই পারছেন যে আসলে তখন এই অ্যাপসটা যদি আপনার কাছে থাকে, তাহলে কিন্তু আপনার কাছে আর রিংটোন খোঁজা লাগবে না। যখন খুশি তখন একটা একটা করে রিংটোন কিন্তু আপনি এখান থেকে বেছে নিতে পারবেন। তো এখানে যদি আমি আরেকটা রিংটোন শুনি, তাহলে দেখি সমস্ত ধরনের রিংটোন কিন্তু আপনি এখানে পাবেন। ক্লাসিক বলেন, মানে যা ইচ্ছা আপনার, যে কোনো রিংটোন আপনি চাইলে আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে বেরিয়ে আসি। এখন কথা হচ্ছে যে আপনি তো দেখাইলেন রিংটোনটা কোথায় পাবো, এই অ্যাপসটা কীভাবে ডাউনলোড করব সেটা তো দেখাবেন। হ্যাঁ, সেটা দেখানোর জন্য আমরা এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনাদেরকে মোবাইলের যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যেয়ে আপনাদেরকে এখানে লিখতে হবে মোবাইল রিংটোন। তো মোবাইল রিংটোন আমি আগে লিখে ইনস্টল করেছি, যে কারণে আমার এখানে দেখাচ্ছে। তো আপনারা আপনাদের মতো করে মোবাইল রিংটোনটা লিখবেন, লেখার পরে তারপরে সেটা সার্চ করবেন। সার্চ করার পরে এই যে দেখেন যে ভাইব্রেশন একটা মোবাইল দেখাচ্ছে। আমরা যদি এটাকে ওপেন করি, লোগোটাকে একটু দেখি, এই যে দেখেন এই লোগো চিহ্নিত যে রিংটোনটা, সেই রিংটোনটাই আছে, সেই অ্যাপসটাই কিন্তু আপনারা ডাউনলোড করবেন। তো আমার এটা যেহেতু ডাউনলোড করাই আছে, ইনস্টল করাই আছে, যে কারণে আমার এটা ওপেন করছে। তো আপনাদের মতো করে আপনারা এটাকে ওপেন করবেন, তাহলে হাজার হাজার রিংটোন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হবে কোনো আরেকটি ভিডিও নিয়ে। তবে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু আসলে কোনো টাকা পয়সা দরকার হয় না, জাস্ট একটা আঙ্গুলের ছোঁয়া। এই আঙ্গুলের ছোঁয়া দিলেই কিন্তু চ্যানেলটা আসলে সাবস্ক্রাইব হয়ে যাবে। তাতে আপনারও কোনো ক্ষতি হবে না, বরং আপনাকে দিয়ে আমি একটু উপকৃত হব। তো ভালো থাকবেন সবাই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।